1000 টাকা 1500 টাকা জমা দিয়ে আপনারা কিন্তু ব্র্যান্ডেড এসি বাড়িতে নিয়ে যেতে পারবেন। যে কোনো ব্র্যান্ডেড, আমাদের সব ব্র্যান্ডেড এসি কিন্তু পেয়ে যাবেন। দেখেন মিস্টুবিশি, কেরিয়ার, গোদরেজ, এলজি, ডাইকিন, হিটাচি আর ফ্রিজ কিনলে ফ্রিজ ভর্তি গিফট থাকবে প্রিয়া মোবাইল পার্ক থেকে। সব ব্র্যান্ডেড এসি কিন্তু পেয়ে যাবেন। দেখেন মিস্টুবিশি, কেরিয়ার, গোদরেজ, এলজি, ডাইকিন, হিটাচি। ফাইন্যান্সের মধ্যে পারচেজ করলে 5000 অবধি ক্যাশব্যাক থাকবে বাজাজ ফাইন্যান্সের মধ্যে পারচেজ করলে। 99 রুপিস জয়পানের আয়রন, 99 রুপিস, ঠিক আছে। 99 রুপিস নোভার হেয়ার ড্রায়ার কম্বো অফারে। তো 99 রুপিসের লাভ পোলার ডিনার সেট হয়েছে। আর কুলারে কিন্তু সব ব্র্যান্ডেড পাবে আমাদের কাছে, বাজাজ পাবে, সিম্ফনি পাবে, আর সবকিছু পাবে হোলসেল প্রাইসে। এলজি রয়েছে, ওয়ালপুল রয়েছে, স্যামসাং রয়েছে, হায়ার রয়েছে। বাজাজ ফাইন্যান্স আপনারা কিন্তু লো কস্ট ইএমআইতে অ্যান্ড্রয়েড টিভি কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন। 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে হায়ারে গাইস। এত স্টক রয়েছে, স্টক দেখে নাও গাইস, কোনো কম নেই। আমরা শুধু অফার দিচ্ছি এই নয়, স্টকও রয়েছে, কেউ খালি হাতে ফিরে যাবে না। এসি কুলার দেখে নাও গাইস, পুরো তোমাদের জন্য প্যাকড রয়েছে, অফারের সাথে কোথাও নেই রয়েছে। আরো যেখানে তাকাবে সেখানে স্টক গাইস। দেখো হিউজ কোয়ান্টিটিতে अवेलेबल রয়েছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটিতে अवेलेबल রয়েছে। আরে দাদা প্রচন্ড গরম পড়েছে, তো অফারটা কি চলছে এর মধ্যে? এবার 150 বছরের রেকর্ড ভাঙবে গরম 2025 এ। কি বলছো কি? প্রিয়া মোবাইল পার কিন্তু এই গরমে যে অফার নিয়ে এসেছে, আরো কিন্তু গরম বেড়ে যাবে। কিন্তু আপনারা এসি নিয়ে যাবেন 1000 টাকা 1500 টাকা মান্থলিতে, তো আর গরমে কিন্তু আপনাদের কষ্ট করতে হবে না। এসি বলুন, কুলার বলুন, যে কোনো রেফ্রিজারেটর বলুন, সবকিছু থাকবে কিন্তু হিউজ অফারে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। তো দাদা আমাদের ডেলিভারি পার্সন আমাদের রয়েছে অসীমদা। তো অসীমদা কোথায় ডেলিভারি হচ্ছে এখন? এখন ডেলিভারি হচ্ছে বড়ফিঙা ডেলিভারি হচ্ছে। আপনারা যেখানে বলবেন, যেখান থেকে আসেন না কেন, আমরা ডেলিভারি করে দেবো। কালকে কোথায় ডেলিভারি করেছেন? ডেলিভারি করলাম ব্যারাকপুর, কলকা, এগুলো ডেলিভারি করলাম কালকে। আপনি বারাসাত যেখান দিয়ে আসেন না কেন, আমরা ডেলিভারি করব। তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু যেখান থেকে আসো, ডেলিভারি কোনো প্রবলেম আমাদের কাছে নেই কিন্তু। তো ইনস্ট্যান্টও তোমরা ডেলিভারি পেয়ে যাবে তোমরা যদি নিয়ে যেতে চাও। এছাড়াও 24 আওয়ার্সের মধ্যে কিন্তু আমরা ডেলিভারি তোমাদেরকে করে দিই। চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত। তো 1 টন থেকে শুরু করে 1.5 টন 2 টন সব এসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর প্রাইস 26000 থেকে কাছে আমাদের কাছে এসি স্টার্ট হয়েছে উইথ ট্যাক্স। 28% ট্যাক্স কিন্তু থাকে। তো উইথ ট্যাক্স কিন্তু 26000 টাকা থেকে আমাদের এসি শুরু হচ্ছে। তো অনেক জায়গায় দেখবেন 21000 22000 টাকা বলছে, সেটা কিন্তু ট্যাক্স ছাড়া। আমরা কিন্তু যেটা বললাম নেট প্রাইস কিন্তু ওটাই পড়বে। তারপরে কিন্তু ইএমআই সুবিধা আমাদের কাছে রয়েছে। এছাড়াও ক্রেডিট কার্ডেও কিন্তু নো কস্ট ইএমআই রয়েছে। এছাড়া বাজাজ ফাইন্যান্স রয়েছে। যে কোনো ফাইন্যান্সে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন ব্র্যান্ডেড এসি। সাথে রয়েছে আজকে দেখে নিন কম্বো অফারে অনলি 99 রুপিস জয়পানের আয়রন, 99 রুপিস, ঠিক আছে। 99 রুপিস নোভার হেয়ার ড্রায়ার কম্বো অফারে। তো 99 রুপিসের লাভ পোলার ডিনার সেট হয়েছে। এছাড়াও কিন্তু এসি স্ট্যান্ডও কিন্তু আপনারা 99 কম্বো অফারের মধ্যে পেয়ে যাবেন। যে কোনো কিছু পারচেজ করলে আমাদের কাছ থেকে, মোবাইল, টিভি, ফ্রিজ, যে কোনো কিছু পারচেজ করলে কিন্তু আমাদের কাছে এই কম্বো অফার কিন্তু চলছে। তো ব্র্যান্ডেড এসিতে কি কি অফার রয়েছে আর কি কি ওয়ারেন্টি রয়েছে আমি ডিটেলসে বলে দিচ্ছি। যেমন ডাইকিনে আপনারা পেয়ে যাবেন ইনভার্টার এসিতে 1 বছরের ফুল ওয়ারেন্টি, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 5 বছরের পিসিবি ওয়ারেন্টি। তো কেরিয়ারও কিন্তু রয়েছে সেম 1 বছরের ফুল ওয়ারেন্টি, 5 বছরের পিসিবি ওয়ারেন্টি, 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি। তো হিটাচিতেও রয়েছে কিন্তু 1 বছরের ফুল ওয়ারেন্টি, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এছাড়াও কিন্তু 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি রয়েছে। তো এছাড়া গোদরেজ রয়েছে কিন্তু আপনাদের কাছে স্টার্টিং প্রাইস থেকে একদম কম প্রাইসের মধ্যে রয়েছে কিন্তু, সেটাতেও রয়েছে কিন্তু 1 বছরের ফুল ওয়ারেন্টি, 5 বছরের পিসিবি ওয়ারেন্টি আর 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি। তারপরে চলে আসি হায়ারের মধ্যে, তো 1 বছরের ফুল ওয়ারেন্টি, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে হায়ারে গাইস। তো 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে মতো হায়ারে রয়েছে কিন্তু। এবার ভোল্টাজে যদি চলে আসি, তো ভোল্টাজ আছে, এলজি আছে। তো এলজি তো আমাদের কাছে কিন্তু 24 মান্থস অবধি কিন্তু ইএমআই রয়েছে। এছাড়াও প্যানাসোনিকও আমাদের কাছে রয়েছে 20 মান্থস অবধি ফিক্সড ইএমআই অফার রয়েছে কিন্তু 2000-2500 টাকা পার মান্থ ইএমআইতে কিন্তু আপনারা 5 স্টার এসি অবধি বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো এরপর ভোল্টাজে একটা এক্সক্লুসিভ অফার রয়েছে, যেমন 1866 টাকা করে ইএমআইতে 16 মাসের ইএমআই থাকবে, 11000 টাকা ডাউন পেমেন্ট থাকবে, 1.5 টন 5 স্টার এসি কিন্তু 1866 টাকা পার মান্থ ইএমআইতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যেতে পারবেন। এছাড়া বাজাজ ফাইন্যান্সে বললাম ক্যাশব্যাক রয়েছে আপ টু 5000 অবধি। তো যে কোনো এসিতে 1000 টাকা তো থাকবেই থাকবে, তারপরে 5000 টাকা কিন্তু পেয়ে যেতে পারবেন। কুলারের কথা যদি বলে আসি, আমাদের কাছে কিন্তু এখানে স্যাম্পল রয়েছে, দেখেন গোডাউনে তো হিউজ স্টক রয়েছে। আর কুলারে কিন্তু সব ব্র্যান্ডেড পাবে আমাদের কাছে, বাজাজ পাবে, সিম্ফনি পাবে, আর সবকিছু পাবে হোলসেল প্রাইসে কিন্তু একটা কুলার কিন্তু তোমরা বাড়িতে নিয়ে যেতে পারবে। তারপর যে গাইস ফ্রিজের কালেকশন আমরা চলে আসি, এখানে দেখেন জাস্ট আমাদের স্যাম্পল রয়েছে, গোডাউনে দেখাচ্ছি। এরপরে ফ্রিজের কত স্টক রয়েছে জাস্ট দেখেন আমরা তোমাদের সুবিধার জন্য, মানে এত সুন্দর এসি ফ্রিজটা দেখেন মাত্র 2990 টাকা করে মাসে দিয়ে কিন্তু পেয়ে যাবে। আর ফ্রিজ কিনলে ফ্রিজ ভর্তি গিফট থাকবে প্রিয়া মোবাইল পার্ক থেকে। তো সব ব্র্যান্ডেড ফ্রিজ কিন্তু আমাদের কাছে রয়েছে, দেখে নাও। এলজি রয়েছে, ওয়ালপুল রয়েছে, স্যামসাং রয়েছে, হায়ার রয়েছে। জাস্ট দেখে নাও হায়ারের একদম নিউ কালেকশন দেখে নাও গাইস, ডবল ডোর নিউ কালেকশন। তো ফ্রিজের কালেকশন আমাদের 16000 টাকা থেকে দেখে নাও ব্র্যান্ডেড ফ্রিজ কিন্তু চালু হয়ে যাচ্ছে। ফিনান্সের ব্যবস্থা তো রয়েছেই, আর সাথে গিফট তো থাকবেই। তারপর যদি এখন আইপিএল চলছে, যদি কারো টিভি নেওয়ার থাকে, টিভিতেও কিন্তু অফার চলছে আমাদের কাছে। 9000 টাকা থেকে 32 ইঞ্চি টিভি শুরু রয়েছে। আর 12000-13000 টাকা থেকে ব্র্যান্ডেড টিভি আপনারা পেয়ে যাবেন, যেগুলো কিন্তু ফাইন্যান্সের ব্যবস্থা থাকবে। বাজাজ ফাইন্যান্স আপনারা কিন্তু নো কস্ট ইএমআইতে অ্যান্ড্রয়েড টিভি কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন। দাদা তুমি কোথায়?
আরে এখানেই আছি ভাই, দেখো এত স্টক রয়েছে, স্টক দেখে নাও গাইস, কোনো কম নেই, আমরা শুধু অফার দিচ্ছি এই নয়, স্টকও রয়েছে, কেউ খালি হাতে ফিরে যাবে না, সব ব্র্যান্ডেড এসি দেখে নাও স্টক, আরো দেখিয়ে দিচ্ছি যে কোনো ব্র্যান্ড পেয়ে যাবে, কোনো ব্র্যান্ডেড এই সব ব্র্যান্ডেড এসি আমাদের কাছে, দেখো হিউজ কোয়ান্টিটিতে अवेलेबल রয়েছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটিতে अवेलेबल রয়েছে। চলো আরো দেখি, যেখানেই জায়গা সেখানেই স্টক, কোনো জায়গা ফাঁকা নেই, যেখানে আপনাকে ঢোকার মতো জায়গা নেই, এটা পুরো সমুদ্র। ঠিক আছে, আরো গোডাউন আছে, দেখো ওইদিকে দেখো সব ব্র্যান্ডেড এসি, কি কি লাগে এসি কুলার দেখে নাও গাইস, পুরো তোমাদের জন্য প্যাকড আপ রয়েছে, অফারের সাথে স্টক রয়েছে, আরো যেখানে তাকাবে সেখানে স্টক গাইস, এত স্টক। হ্যাঁ আরো একটা গোডাউন আছে তোমাদের দেখাচ্ছি, এটা আবার কোথায়, তো আরো একটা গোডাউন দেখাচ্ছি, প্রত্যেক কটা গোডাউনে ফুল প্যাকড আপ স্টক রয়েছে কিন্তু আমাদের কাছে, সবকিছু কিন্তু চিমনি থেকে শুরু করে সাউন্ড সিস্টেম, গিজার, মাইক্রোওয়েভ সবকিছু কিন্তু আমাদের কাছে, এসি তো রয়েছেই, তো প্রত্যেক কটা জিনিস কিন্তু হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যদি কেউ নতুন ফ্ল্যাট কিনছেন বা রেস্টুরেন্ট করছেন, কারো যদি কোনো কম্বো অফার থাকে সেখানেও কিন্তু অফার থাকবে এক্সট্রা, ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করুন, ডিল করুন, 3টে জিনিস বা 4টে জিনিস একসাথে দিন, সেখানে কিন্তু আরো কিন্তু ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে। এটা কোথায়, এটা আমাদের 3 নম্বর গোডাউন, দেখো গোডাউন জায়গা ছিল তো এমার্জেন্সিতে আরো একটা গোডাউন দেখেন, হিটাচি, ব্লু স্টার, কি নেই, পুরো ভর্তি করে রেখে দিই শুধুমাত্র কিন্তু তোমাদের জন্য গাইস। মোবাইলে যেরকম অফার ছিল সেরকম অফার তো রয়েছেই, এছাড়াও কিন্তু অ্যাপ্লায়েন্সের এই অফারটা রয়েছে, আর মোবাইল যারা পারচেজ করতে চান, মোবাইল অ্যাপ্লায়েন্স একসাথে পারচেজ করুন, সেখানেও কিন্তু নানান রকম ডিসকাউন্ট অফার কিন্তু রয়েছে। আমাদের স্টোরে ভিজিট করুন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আইফোন থেকে স্যামসাং, ভিভো, ওপো, রেডমি, রিয়েলমি, যে কোনো রেফ্রিজারেটর বা এসি নিন, আপনারা একসাথে পারচেজ করুন, তার সাথে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, আরো কিন্তু অফার থাকবে, আরো গিফট থাকবে। তো দেখেন অ্যাড্রেসটা এসে বলবো একবার, আমরা রয়েছে এখন আমাদের বিরাটি ব্রাঞ্চে, যেটা কিন্তু রয়েছে বিরাটি কলেজ মোড়ে, একদম আপনারা বিরাটি স্টেশন থেকে নেমে ফোন করবেন, আমরা বলে দেব 5 মিনিট সময় লাগে, অটো ধরে একদম বিরাটি কলেজ মোড়ে নামবেন, প্রিয়া মল একদম মেইন রোডের উপরে আমাদের স্টোর রয়েছে। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে? হিউজ রেসপন্স अच्छा ही है, सब में कुछ রেসপন্স আপনাদের সব ভালো আছে। যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি শান্তা বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক, ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है, ये ऑलमोस्ट सभी कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, ये सब कवर करने मांगता है। ये व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है। শান্তা বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন। नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।